হ্যালো বন্ধুরা, সিলিং ফ্যান এমন একটা জিনিস যেটা প্রায় প্রতিটা ঘরে দেখতে পাওয়া যায়। কিন্তু বন্ধুরা, তোমরা কি কোনোদিন ভেবে দেখেছো এই সিলিং ফ্যান ফ্যাক্টরিতে কিভাবে তৈরি করা হয়? যদি ভেবে থাকো তাহলে চলো দেখে নেওয়া যাক সিলিং ফ্যান ম্যানুফ্যাকচারিং প্রসেস। আর বন্ধুরা, ভিডিওটা খুবই নলেজেবল হতে চলেছে, তাই বন্ধুরা ভিডিওটি একটু মিস করো না। তো স্বাগতম আমাদের আরো একটা নতুন ভিডিওতে। তো সিলিং ফ্যান বানানো শুরু করা হয় সিলিং ফ্যানের পাখা দিয়ে। তো সবার প্রথমে স্টিল শিটকে পাঞ্চিং মেশিনে দিয়ে ফ্যানের পাখার সাহায্যে স্টিল শিটকে কাটা হয়ে থাকে। তারপরে স্টিল শিটকে এক সাইডে ব্যান্ড করা হয়। এবার এই পাখার কিনারকে ঘষে স্মুথ করা হয়। এবার নেক্সট প্রসেসে ফ্যানের কালারের সাথে ম্যাচ করে পাখার কালার করা হয়। তারপরে সিলিং ফ্যানে লাগানো রোটারকে তৈরি করা হয়। তার জন্য গলিত লোহা বা অ্যালুমিনিয়ামকে এক মোল্ডিং মেশিনে দেয়া হয়ে থাকে, যেখানে ঠান্ডা হওয়ার পরে রোটার তৈরি হয়ে যায়। তারপরে আগে থেকে তৈরি করা ফ্যানের বডির উপর পেইন্ট করা হয়ে থাকে। এবার নেক্সট প্রসেসে অটোমেটেড মেশিন দ্বারা রোটারে কপারের ওয়েন্ডিং করা হয়। তার জন্য সবার প্রথমে রোটারের উপর ইনসুলেটর পারদ পরানো হয়ে থাকে। তারপরে এটাতে কপারের ওয়েন্ডিং করা হয়। এবার নেক্সট প্রসেসে রোটারকে ফ্যানের বডিতে ফিক্স করে এটার কানেকশন করা হয়। এবার ফ্যানের উপর ক্যাপাসিটর লাগানো হয়। এই ক্যাপাসিটরই ফ্যানের স্পিড কম বেশি করতে সাহায্য করে। এবার অ্যাসেম্বলি লাইনে থাকা প্রায় প্রত্যেকটা ফ্যানকে ভালোভাবে টেস্ট করা হয়ে থাকে। টেস্টিং এ পাস হয়ে যাওয়ার পরে ফ্যানগুলোকে এবার প্যাকেজিং লাইনে পাঠিয়ে দেওয়া হয়, যেখানে এগুলোকে কার্ডবোর্ডের বক্সে প্যাক করে দেওয়া হয়। আর বন্ধুরা, আমাদের চ্যানেলে আরো অনেক ম্যানুফ্যাকচারিং ভিডিও আছে, সেইগুলো অবশ্যই দেখে নিও। আর বন্ধুরা, এই ভিডিওটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই বন্ধুরা কমেন্ট করে জানিও। আর বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দিও এবং এমনই সব ইন্টারেস্টিং ভিডিও পাওয়ার জন্য চ্যানেল সাবস্ক্রাইব করে নিও এবং ভিডিওটা অবশ্যই তোমার বন্ধুদের সাথে শেয়ার করে দিও।